আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আবারও চলে এসেছি এলজি ইকো বাটারফ্লাই এই শোরুমটাতে। তো আজকে আমি ইকোর কিছু ডিপ ফ্রিজের কালেকশন আপনাদেরকে দেখাবো। ইকোর ডিপ ফ্রিজের কালেকশন আমার চ্যানেলে এখনও আসেনি, তো আজকে আমি আপনাদেরকে ইকোর ডিপ ফ্রিজের কালেকশন দেখাবো। এবং তার আগে এখানকার কার্ডটা আমি একটু শো করে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এলজির কার্ড, আর এটার ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে আবিদা, সুলতানা, শঙ্গিতা, ঠিক আছে। এবং এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা আমার কমেন্টের পিন পোস্টে পেয়ে যাবেন, সাথে আমার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আবেদ প্লাজা, রাজবাড়ি রোড, জয়দেবপুর, গাজীপুর। যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই চিনবেন। সিনা হাসপাতালের অপোজিটে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আজকে আমাকে যিনি হেল্প করছেন ভাইয়া। জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাওসর আহমেদ। জি, আমার এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। যদি প্রোডাক্ট সম্পর্কে কারোর কোনো কিছু জানার থাকে আমার নাম্বারে, এখানে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার নাম্বারে ফোন দিলে আমি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। ওকে, আমি এই নাম্বারটা, যে কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন কাওসার আহমেদ ভাইয়ার, সেই কার্ডের যে নাম্বারটা সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং আমার পিন পোস্টে, কমেন্টের পিন পোস্টে থাকবে। আপনারা যে কোনো প্রোডাক্ট সম্পর্কে এই শোরুমের ওনাকে নক করলে উনি আপনাদেরকে ক্লিয়ার করে দিবে, যারা আমার চ্যানেলের থ্রুতে আর কি তাকে নক করবেন, ঠিক আছে। তো আমরা আজকে ডিপ ফ্রিজ দেখবো ভাইয়া। জি, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই ইকো প্লাসের ডিপ ফ্রিজ, ঠিক আছে। এটার কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার, ঠিক আছে। এটার লিটারটা হচ্ছে 311 লিটার, ঠিক আছে। এটার ভিতরটা দেখেন, এটা হচ্ছে টোটাল ফ্রস্ট। এটা হচ্ছে উপরে গ্লাস সিস্টেম আছে, যার কারণে আপনি ফ্রিজটা গ্লাস দিয়ে লাগায় রাখা, আপনি গ্লাসের পাল্লাটা খুলে আপনি গ্লাসের উপর থেকে আপনি দেখতে পারবেন ভিতরে আপনার কী খাবার আছে। এটা আপনি খুব সহজে বের করে নিতে পারবেন। এবং এটার টোটাল স্পেসটা হবে আপনার 311 লিটার, ঠিক আছে। আর আমাদের এই ফ্রিজগুলো টোটালি 100% কপার কন্ডেন্সারের, ঠিক আছে। এটা টোটালি কপার কন্ডেন্সারের ফ্রিজ। এটাতে আরেকটা মানে এক্সট্রা একটা ফাংশন দেওয়া আছে, যে কারণে আপনার যদি বাজারে থেকে অথবা বাইরে থেকে যদি কোনো মাছ মাংস কিনে নিয়ে এসে এটাতে আপনি ফাস্ট ফ্রিজিং অপশন আছে, যার কারণে আপনি খুব দ্রুত আপনি খাবারটাকে বরফ করে নিতে পারবেন। এই সুইচটা অন করে দিয়ে আপনি খুব দ্রুত খাবারটাকে আপনি বরফ করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এটাতে ফাস্ট ফ্রিজিং অপশন দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের 311 লিটার স্কাই ব্লু ফ্রিজ আর কি। জি, এটা হচ্ছে ইকো প্লাস। জি, এটার মডেল নাম্বারটা হচ্ছে 311 স্কাই ব্লু, ঠিক আছে। এটার লিটারটা হচ্ছে 311 এবং এটার প্রাইসটা পড়বে আপনার 34,760 টাকা। এবং এটা 15% ডাউন পেমেন্ট দিয়ে এটা আপনি নিতে পারবেন, ঠিক আছে, 6 মাসে 0% ইন্টারেস্টে। আর যদি হ্যান্ড ক্যাশ নেয়, এখন আমাদের বর্তমান যে অফারটা চলতেছে এটা হচ্ছে 5 থেকে 100% পর্যন্ত ক্যাশব্যাক, ঠিক আছে। হ্যাঁ, এই অফারটা এখন বর্তমান চলতেছে। এটা হচ্ছে এই ইকো প্লাস ফ্রিজে এবং সব প্রোডাক্টেই মানে হ্যান্ড ক্যাশে আপনার 5 থেকে 100% পর্যন্ত ক্যাশব্যাক অফারটা চলতেছে। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হচ্ছে 10 বছরের মধ্যে যদি কম্প্রেসার কোনো প্রবলেম হয় তাহলে আমরা যে ইকো প্লাসে এটা ডিপ ফ্রিজে যদি 10 বছরের মধ্যে যদি কম্প্রেসারের প্রবলেম হয়, আমরা এটা কম্প্রেসারটা রিপ্লেস করে দিব এবং আমাদের হোম সার্ভিস বাসায় যা করে দিয়ে আসবে। এবং আদার্স পার্টসপাতির জন্য আপনার 2 বছর একদম ফ্রি সার্ভিস, বাসায় যা হোম সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে, সরাসরি। আচ্ছা, আপনারা যারা, আমি এটা আবারও ধরছি কারণ যাদের কোড নাম্বারটা, অনেকেই মডেল নাম্বারটা জানতে চান, ঠিক আছে, তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আর এখন আমরা চলে যাব নেক্সট। জি, এটা হচ্ছে আমাদের 249 লিটারের ফ্রিজ, ঠিক আছে। এটার গ্রে কালার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওটার চেয়ে একটু ছোট। এটা হচ্ছে আমাদের 249 লিটার, ঠিক আছে। এটাতেও সেম ফাস্ট ফ্রিজিং অপশন করার অপশন আছে। জি, এটার মধ্যে আরেকটা কালার হবে, এটার মধ্যে আরেকটা কালার যেটা হবে ওটা হচ্ছে স্কাই ব্লু, ঠিক আছে। স্কাই ব্লু 249 লিটার, ওটাও দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে। এটার ভিতরটা দেখেন, এটার ভিতরটা এরকম হবে গ্লাস সহ এটা, ঠিক আছে। আপনি চাইলে গ্লাস লাগায় রাখতে পারবেন। এগুলো কি এলইডি লাইট? জি, এগুলোতে যে লাইটটা ইউজ করা হয়েছে এটা এলইডি লাইট, ঠিক আছে। এই লাইটটা মানে আপনার সহজেই কেটে যায় না, এটা লাইটটা অনেক দিন টিকে আর কি। লাইটটা খুবই ভালো এলইডি লাইট, ঠিক আছে। এটার লিটারটা হবে হচ্ছে আপনার 249 লিটার,
ঠিক আছে। আর এটার মধ্যে আরেকটা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার দেওয়া যাবে, এটার কালারটা হবে স্কাই ব্লু কালার। জি, আচ্ছা ঠিক আছে, এখন আমরা এটার প্রাইস সম্পর্কে জেনে নেব। এটার মডেলটা হচ্ছে বিডি 249 এসজি, ঠিক আছে। এটার প্রাইসটা হবে 31,590 টাকা এবং এটা 15% ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন 6 মাসে 0% ইন্টারেস্টে এবং ব্যাংক ইএমআই সুবিধা আছে 36 মাসের। ওকে, আর হ্যান্ড ক্যাশ নিলে? হ্যান্ড ক্যাশে নিলে 5 থেকে 100% পর্যন্ত ক্যাশব্যাক আছে ক্র্যাশ কার্ডের মাধ্যমে। আর এটা হচ্ছে এই সেম কালারটা গ্রে কালার, এটার লিটারটা হবে 145 লিটার, ঠিক আছে। এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, ঠিক আছে। এটার কালারটা হবে গ্রে কালার। আর এটার মধ্যে আরেকটা কালার হবে গ্রে না, এটার মধ্যে আরেকটা, হ্যাঁ গ্রে কালার হবে, এর মধ্যে আরেকটা কালার আছে স্কাই ব্লু, ঠিক আছে, ওটাও দেওয়া যাবে। আর এটার ফাংশনটা যেটা বলছিলাম ফাস্ট ফ্রিজিং এর অপশনটা এটাতে, হ্যাঁ এটা আমাদের ইকো প্লাস ফ্রিজে প্রত্যেকটাতেই ফাস্ট ফ্রিজিং এর অপশনগুলো আছে, ঠিক আছে। হ্যাঁ, এই অপশনটা আছে এটার মধ্যে। এই যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে আমাদের 145 লিটারের। ওটা কত লিটার বলেছেন? এটা 145 লিটার, এটাও 145 লিটার, মানে গ্রে কালার, মানে আরেকটা কালার। জি জি, ঠিক আছে, যার যেটা ভালো লাগে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে চ্যাম্পিয়ন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা কত লিটার? জি, এটা লিটার হবে 142 লিটার। আচ্ছা, আমরা এখন ওটার প্রাইস সম্পর্কে আগে জেনে নিই, তারপরে ধাপে ধাপে আমরা আসছি। জি, এটার প্রাইস পড়বে 21,035 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে 142 গ্রিন কালার, ঠিক আছে। এটার 142 গ্রিন কালার, ঠিক আছে। এটার প্রাইস হবে 21,035 টাকা। ওকে, ঠিক আছে। এটা 15% ডাউন পেমেন্ট? হ্যাঁ, এটা 15% ডাউন পেমেন্টে নিতে পারবে 6 মাসে 0% ইন্টারেস্টে। এবং আরেকটা কালার হচ্ছে এই যে, জি, এটার আরও দুইটা কালার আছে, এটা এই একটা কালার আর আরেকটা হচ্ছে এই একটা কালার। এটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা, আমি একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। জি, ঠিক আছে, এটা হচ্ছে ভিতর, মানে সেম লিটার কিন্তু, ঠিক আছে। জি, লিটারটা আবার বলবেন ভাইয়া? এটা লিটার হচ্ছে 145 লিটার। 145 লিটার, ঠিক আছে। কালারটা একটু আর ডিজাইনটা সামান্য একটু চেঞ্জ আছে, ঠিক আছে। আর এটার প্রাইসে কি কোনো চেঞ্জ আছে? না, প্রাইস সেম, ঠিক আছে, সবগুলোতে প্রাইস সেম। 21,035, জি, ঠিক আছে, প্রাইস সেম। জি, আর এটা হচ্ছে আরেকটা, এটারই জি, আরেকটা, ঠিক আছে। এটার ভিতরটা একটু আমি দেখিয়ে হ্যাঁ দিচ্ছি। দেখেন এটার ভিতর। লিটারটা আবার বলবেন ভাইয়া? জি, এটা লিটার হচ্ছে 145 লিটার। 145 লিটার, মানে তিনটা 145 লিটারের, ঠিক আছে। জি, আবার এটার মধ্যে আরেকটা আছে, মডেল আছে, ওটা আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল, ওটা হচ্ছে 198 লিটার, সেম এটা গোল্ডেন কালারের মধ্যেই হবে, ঠিক আছে। ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপাতত ডিসপ্লেতে নাই, ওটা আমরা দিতে পারবো যদি কেউ নেয়। এটার মধ্যে একটু এর চেয়ে এক সাইজ বড়, ওটা হচ্ছে 198 লিটার, ওটা আমরা দিতে পারবো, মানে এই গোল্ডেন কালার। জি, গোল্ডেন কালারের মধ্যে। তারপরে আরেকটা আছে 198 লিটার, ওটা হচ্ছে স্কাই ব্লু, ওটাও আমরা দিতে পারবো। ওই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটাও দিতে পারবো। এর চেয়ে এক সাইজ বড়, ওটার প্রাইস পড়বে আপনার 23,000 সামথিং প্রাইস পড়বে। ওকে, আচ্ছা, এটাও কিন্তু 21,000ই পড়বে, এই যে গোল্ডেনটা, ঠিক আছে। জি, 21,035 টাকার মতো পড়বে। যেটা বড়, হ্যাঁ, ওটার প্রাইস পড়বে 23,000 সামথিং প্রাইস পড়বে। 23,000 সামথিং প্রাইস পড়বে, ওটা হচ্ছে 198 লিটার। আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের ডিপ ফ্রিজের কালেকশন। জি, আরও ডিপ ফ্রিজের কালেকশন কোরবানি ঈদের আগ দিয়ে আসবে, সামনে কোরবানি ঈদ, ডিপ ফ্রিজের আরও অনেক বেশি কালেকশন আসবে। এটা সামনে কোরবানি ঈদের আগ দিয়েই চলে আসবে, সামনের মাসের দিক দিয়ে চলে আসবে ইনশাল্লাহ। আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন আমার চ্যানেল, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমরা পরবর্তীতে ডিপ ফ্রিজ এবং যেটাই নতুন আসুক না কেন এই শোরুমটিতে, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো আজকে আমি দেখালাম ইকো ডিপ ফ্রিজ আপনাদেরকে। সো আপনাদের যাদের কালেক্ট করার ইচ্ছা আছে ইকো ডিপ ফ্রিজ, তারা অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন এই শোরুমটিতে এসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। Hey there. Subscribe to my channel. And also press this bell icon.